সুধা আনিতে গরুরের স্বর্গে গমন। অরুণে লইয়া তবে বিনতানন্দন, সূর্য রথে যত্ন করিল স্থাপন। সপ্ত অশ্ব কুড়িয়ালি ধরি বাম হাতে, রহিল অরুণ সে সারথি হইয়া রথে। সূর্য রথে সহদরে রাখি পক্ষীরাজ, জননীর ঠাঁই গেল ক্ষীর সিন্ধু মাঝ। দুঃখিত জননী দেখি মলিন বদন, মায়ের চরণে গিয়া করিল বদন। পুত্রে দেখি বিনতারে খণ্ডিল বিষাদ, স্নেহ বাক্যে গরুরে করে আশীর্বাদ। হেনকালে ক্ষুদ্র ডাকি বলে বিনতারে, ব্রহ্মদ্বীপে লয়ে চলো কান্ধে করি মোরে। ব্রহ্মদ্বীপেতে মোরে পুত্রের আলয়, তরিতে লইয়া চলে বিলম্ব না সয়। ক্ষুদ্রে লইয়া কান্ধে বিনতা সুন্দরী, নাগে গণে গরুর লইলে কান্ধে করি। নাগে গণে কান্ধে করি গরুরে উড়িল, চক্ষুর নিমিষে সূর্য মণ্ডলে উঠিল। সূর্যের কিরণে পড়ে যত নাগগণ, নাগমাতা দেখে পুরী মরিছে নন্দন। পুরী মরে নাগগণ নাহিক উপায়, আকুল হইয়া ক্ষুদ্র স্বরে দেবরায়। ত্রৈলোক্যের নাথ তুমি দেব সচিপতি, আমার কুমার গণে করো অব্যাহতি। বহু বিদ্য স্ত্রতি ক্রুদ্র কইল পুরন্দরে, ইন্দ্র ডাকি আজ্ঞা কইল সব জল ধরে। ততক্ষণে মেঘগণ ডাকিল আকাশ, জলবৃষ্টি করিয়া ভরিল দিন দিশোপাশ। তবে খগপতি সবে লইয়া নাগে গণে, ব্রহ্মদ্বীপেতে বীর গেল ততক্ষণে। নাগে গণে আলয় দ্বীপে অতি মনোহর, কাঞ্চনে মণ্ডিত গৃহ প্রবাল প্রস্তর। ফুল ফুলে শোভাভিত চন্দনের বন, মলয় সুগন্ধি বায়ু বয়ে অনুক্ষণ। আপনারে লয়ে বসিল নাগগণ, গরুরে চাহিয়া তবে বলিল বচন। উড়িবার বড় শক্তি আইছে তোমার, চড়িয়া তোমার কান্ধে করিব বিহার। আর একে দিব লয়ে চলে খগেশ্বর, শুনিয়া গরুর গেল মায়েরে গোচর। গরুর বলিল মাতা কহ বিবরণ, পুনরপি কান্ধে নিতে বলে নাগগণ। প্রভু যেন আজ্ঞা করে সেবা করিবারে, কি হেতু এমন বলে বারে বারে। একবার কান্ধে কইনু তোমার আজ্ঞায়, পুনরপি বলে মোরে সহনে না যায়। বিনতা বলেন পুত্র দৈবের লিখন, আমি ক্ষুদ্র দাসী তুমি দাসীর নন্দন। গরুর বলিল মাতা কহ বিবরণ, তুমি তার দাসী কইলা কিসেরে কারণ। বিনতা কহিল পূর্বে শপথ নিরসনে, উচ্চ শ্রবাতরে হই পরাজিতা পুনি। সেই হইতে দাসীবৃত্তি করি তারে আমি, তে কারণে দাসী পুত্র হইলে বাপু তুমি। এত শুনি মহাক্রোধে করিল সুপর্ণ, সঘোষে নিঃশ্বাসে ছাড়ি চক্ষু রক্ত বর্ণ। মায়েরি গেল সৎ মায়ের নিকট, ক্রুদ্রর অগ্রেতে বীর কহে করো পুটে। আজ্ঞা করো জননী ওগো করি নিবেদন, কি মতে মায়ের হয় দাসিত্ব মোচন। ক্ষুদ্র বলে মুক্তি যদি করিবে জননী, সুরেলোকে হইতে সুদা মোরে দেহ আনি। তাহা শুনি খগবর আনন্দিত অতি, মায়ের নিকটে বীর গেল শীঘ্র গতি। যা বলিল সদমাতা মায়ের কহিল, না ভাবিয়া আর দুঃখ অবসান হইল। আমি আনিব শুদ্ধ সুধা চক্ষু পাল্টাইতে, সুধার উদয় ক্ষুধায় উদরে জলে দেহ কিছু খেতে। জননী বলিল যাহা সমুদ্রের তীরে, খাও গিয়া যত বৈশে নিষাদে নগরে। কিন্তু কহি তাহি একে দ্বিজবর আছে, বুঝিয়া খাইবে বাপু দ্বিজে খাও পাছে। অবাধ্য ব্রাহ্মণ জাতি কহিনু তোমারে, ক্ষুধায় আকুল বাছা খাও পাছে তারে।
অগ্নি সূর্য বিষ হইতে আছে প্রতিকার, ব্রাহ্মণের কোদে বাছা নাহি কো নিস্তার। গরুর বলিল যদি তাদের ব্রাহ্মণ, কিবা চিহ্ন ধরে দিজ্য কেমন লক্ষণ। বিনতা বলিল তুমি ক্ষুধায় আকুল, চিনিয়া খাইতে দুঃখ পাইবে বহুল। খাইতে তোমার কণ্ঠে জ্বলিবে যখন, নিশ্চয় জানিবে পুত্র সেই এই ব্রাহ্মণ। এত বলে বিনতা করিল আশীর্বাদ, যাও পুত্র অমৃত আনহ আনহ প্রমাদ। ইন্দ্রযম আদিত্য কুবের হুতাশন, তোমারে জিনিতে শক্ত নহে কোনো জন। এত বলি খগবরে করিল মিলানি, মায়ের প্রণামিয়া বীর উড়িল তখুনি। গরুর উড়িতে তিন ভুবন কাঁপিল, প্রলয়ের কালে যেন সিন্ধু উঠিল। পাক সাটে পর্বত উড়িয়া যায় দূরে, গর্জনে লাগিল তালা সুরাসুরে নরে। কৈবত্যের দেশে দেখি মুখ বিস্তারিল, প্রশ্বাস সহিত সবে মুখে প্রবেশিল। আছিল ব্রাহ্মণ এক তাহারে ভিতরে, অগ্নির সমান জলে গরুর উদরে। গরুর সরিল তবে মায়ের বচন, ডাকিয়া বলিল শীঘ্র নিঃস্বরে ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলিল সবীর কি প্রকারে, ভার্যা মরে পুরি মারে মরে তোমারও উদরে। কৈবত্যিনী ভার্যা মোর প্রাণের সমান, ভার্যারে বিহনে আমি না রাখিব প্রাণ। গরুর বলিল মোরে দ্বিজবদ্ধ নহে, তরিতে নিঃস্বর অগ্নি যাবত না দহে। ধরিয়া ভার্যার হাতে এসো হে বাহিরে, এত শুনি ধরে দ্বিজ কৈবত্যনি করে। লইয়া আপন ভার্যা হইল বাহির, অন্তরিক্ষে পড়িল গরুর মহাবীর। হেনকালে গরুরের কশ্যপে দেখিল, আশীর্বাদ করিয়া কুশল জিজ্ঞাসিল। গরুর বলিল তাতে তা তো আছি যে কুশল, সকলই কুশল মাত্র ভক্ষ নাহি মেলে। মাতৃ বলে খাইলাম নিষাদে নগর, না হইল ক্ষুধা শান্তি পুরিছে উদর। বিমাতার বাক্যে যাই অমৃত আনিতে, ক্ষুধায় অবশে তনু জ্বলি অন্তরেতে। তুমি তাতে কিছু মোরে দেহ খাইবারে, ভালো করি দেহ গো উদর যেন পুরে। কশ্যপ বলিল তবে শোনো পুত্র বর, দেব নরে বিখ্যাত আইছে সরোবর। গজকুর্ম দুইজন তথা যুদ্ধ করে, তাহারে বৃত্তান্ত শোনো আমারে গোচরে।